नमस्कार प्रिय पुण्यात्तिबृंद, आपनारा जानें भगवान तथागत गौतम बुद्ध तार सत्यधर्मे दस प्रकार पारमी पूरणेर कथा उल्लेख करेछेन। पारमी अर्थ पुण्यता बा भालो काजेर फल। जे पुण्यतागुलो पूरण ना करले बौद्ध धर्मेर मूल लक्ष्य निर्वाणे गमन करा सम्भव नय। जन्म, जरा, व्याधि, मृत्यु प्रभृति दारुण दुख थेके मुक्ति पेते अर्थात निर्वाणे गमन करते दश पारमीगुलो पूरण करा एकान्त प्रयोजन। ताई आजके आमरा दश पारमीर मध्ये शुधुमात्र प्रथम पारमी अर्थात दान एवं दानेर तीनटी सम्पद सम्पर्के संक्षिप्त भावे आपनादेर किछुटा धारणा देवार चेष्टा करब। ताई धैर्य सहकारे श्रद्धाचित्ते श्रवण करुन। प्रथमे जानब दान की बा दान काखे बोले। दान हलो परलोक विश्वास करे निस्वार्थभावे जाहा देवा हय बा त्याग करा हय ताहाई दान। उदाहरणस्वरूप धरुन आपनार काछे एकटी आपेल आछे एबं आपनी रास्ता दिए हेटे जाच्छेन। एमन समय एक भिक्षु आपनार काछे उपस्थित हलो। आपनी तार प्रति कोनो प्रकार बिरक्त बोध ना हुए आपनार परलोकेर प्रति विश्वास स्थापन करे श्रद्धा चित्ते ताके आपेलटी दिए आपनी आपनार गंतव्यस्थाने चले गेलेन। एई जे आपनी भिक्षुके आपेलटी प्रदान करेछेन बा आपनार काछ थेके आपेलटी त्याग करे ताके दिएछेन जेटा निस्वार्थभावे अर्थात कोनो किछुर बिनिमय छाड़ा शुधुमात्र तार उपकारेर जन्य, एटी हलो दान। बौद्ध धर्ममते जिनि दान करबेन तिनि दानेर फल अवश्यई भोग करबेन। सेटी इहकालेओ होते पारे अथवा परकालेओ होते पारे। दानेर फल तिनि व्यतीत अन्य केउ भोग करते पारबे ना, कारण आमरा प्रत्येकेई निज निज कर्मेर अधीन। आपनी जाहा कर्म करबेन ताहार फल आपनी निजेई भोग करबेन, एते सन्देह थाकार कोनो अवकाश नेई। ताई भगवान तथागतेर सत्य धर्मे विश्वासी प्रत्येक नरनारी इह ओ परकालेर सुख समृद्धिर जन्य निज निज सामर्थ्य अनुयायी दानमय कुशल कर्म सम्पादन करा एकान्त कर्तव्य। कारण प्रार्थन अर्थात अतीतेर दानेर फल ना थाकले इह जीवने सुख समृद्धि लाभ करा जाए ना एवं बर्तमान जीवने दान ना करले भविष्य जीवने सुख शांति आशा करा जाए ना। ताई कर्म ओ कर्मफले विश्वासी धर्मप्राण नरनारीगण इह जगते दान धर्म करे परकालेर पार्थिव सृष्टि करे। दान कखनो मानुषके हेयो बा नीचु करे ना, बरं महान करे। कारण एई जगते त्याग बिना केउ श्रेष्ठत्व अर्जन करते पारे ना। जार काछे त्याग शक्ति जत बेशी तिनि तत महत्ता प्राप्त हन। त्यागहीन कृपण व्यक्ति कखनो आपन व्यक्तित्व आपन महिमार विकाश घटाते सक्षम हय ना। एकटु चिंता करलेई बुझते पारबेन एई जगत दानेर उपर प्रतिष्ठित। दान बिना एक मुहूर्त एई पृथिवी तिष्ठिते पारे ना। जेमन माता आपन शिशुके स्तन्य दाने, पिता स्नेह दाने, भग्नी प्रीति दाने, सखी प्रिय आलाप दाने, विज्ञ पंडित सुपरामर्श दाने,
সূর্য কিরণ দানে, চাঁদ জ্যোৎস্না দানে, বৃক্ষ ফল পুষ্প ছায়া দানে, আশ্চর্য শিক্ষা দানে, নদী জল দানে, মেঘ বৃষ্টি দানে, জমি ফসল দানে, গাভী দুগ্ধ দানে, আকাশ প্রাকৃতিক শোভা দানে, রাজা আশ্রয় দানে, ধনী মহাজন ধন দানে, শ্রমিক কৃষক শ্রম দানে, সাধু সৎপুরুষ সৎ পরামর্শ দানে, শ্রামণ ব্রাহ্মণ ধর্মদানে, পৃথিবীকে কৃতার্থ করে। পরস্পর দান সাহায্য না থাকলে পৃথিবীর উন্নতি শ্রীবৃদ্ধি আশা করা অসম্ভব। এজন্যই বলা হয় মনুষ্যত্ব বিকাশের একমাত্র উপায় হল দান। তাই ভগবান বুদ্ধ বলেছেন, দানকার্য সম্পাদন করতে হলে অর্থাৎ দান দিতে গেলে তিনটি সম্পদের প্রয়োজন হয়, যথা বস্তু সম্পদ, দাতা সম্পদ, প্রতিগ্রাহক সম্পদ। বস্তু সম্পদ হল খাদ্য বস্ত্র বাসস্থান, অর্থ সম্পদ ইত্যাদি যে কোনো দানীয় বস্তুকে বস্তু সম্পদ বলা হয়। অসাধু উপায়ে অর্জিত বস্তু দান করার চেয়ে সৎ উপায়ে অর্জিত বস্তু দান করলে বেশি পুণ্যের ফল লাভে সক্ষম হয়। তবে শীলবানের দ্বারা সংগৃহীত দানীয় বস্তুই উত্তম বস্তু সম্পদ। দ্বিতীয়ত দাতা সম্পদ। দাতা মানে যিনি দান করবেন তাকে দাতা অথবা দায়ক বলা হয়। দাতা সম্পদ বলতে বিশেষ করে দায়কের মন বা চিত্তকে বোঝায়। তাই ভগবান বুদ্ধ বলেছেন, দানকার্য সম্পাদন করতে হলে এবং এই দানের ফল যথাযথভাবে ভোগ করতে হলে দায়কের চিত্তের মধ্যে তিন প্রকারের চেতনা জাগ্রত করতে হয়। এই তিন প্রকারের চেতনাই হল দাতার সম্পদ, যথা পূর্ব চেতনা, মুঞ্ছন চেতনা ও অপর চেতনা। পূর্বচেতনা অর্থাৎ দান করার পূর্বে আপনার চেতনাকে জাগ্রত করা। এভাবেই আমি যেই উপলক্ষে এবং যাকে দান দিতে যাচ্ছি তাদের প্রতি আমার চিত্ত মৈত্রী করুণা মুদিতা ও উপেক্ষা চারটি মহৎ চেতনা দ্বারা অনুপ্রাণিত কি? আমার দানীয় বস্তু সংগ্রহেই কোনো প্রকার দুশ্চিন্তা এবং বুদ্ধ নিষিদ্ধ পঞ্চজীবিকার কোনো সংশ্লিষ্টতা নেই তো? আমার এই বিশুদ্ধ চেতনা ও পরিশুদ্ধ বস্তুদান আমাকে নিশ্চয়ই মহাসুখময় ফল দান করবে। এভাবে ভাবিত চিত্তকে পূর্বচেতনা বলে। মুঞ্ছন চেতনা অর্থাৎ দান করার সময় আপনার চেতনাকে জাগ্রত করা। এভাবেই আজকে এই মুহূর্তে দান অনুষ্ঠানে আমার পরিশুদ্ধ চিত্তে সংগৃহীত পরিশুদ্ধ দানীয় বস্তু এবং আমন্ত্রিতগণকে দর্শনে পবিত্র প্রীতি ও প্রসন্নতা দ্বারা আমার চিত্তকে পরিপূর্ণ করতে পারছি তো? এই মুহূর্তে আমার কারো প্রতি কোনো ক্ষোভ রাগ বা বিরক্তি নেই তো? কোনো বিষয়ে কোনো উৎকণ্ঠা উদ্বেগ দুশ্চিন্তা এখন আমার মনে নেই তো? আমি স্বহস্তে অর্থাৎ নিজের হাতে আমন্ত্রিতদেরকে সেবা পরিচর্যা ও দান দিতে পারছি তো? এভাবে আত্মসচেতনতা দ্বারা সুরক্ষিত চিত্তকে মুঞ্ছন চেতনা বলে। তৃতীয়ত অপর চেতনা অর্থাৎ দান করার পর
আপনার চেতনাকে জাগ্রত করা। এভাবেই আমার বহুদিনের সংকল্প গতকাল পরিপূর্ণ করতে পারলাম। ত্রুটি বিচ্ছুতি কিছু থাকলেও প্রীতিচিত্তে মোটামুটি সবই সুসম্পন্ন হয়েছে। আমার পূর্ব চেতনা ও মুঞ্ছন চেতনা যথাযথ সুরক্ষার চেষ্টায় আমি সর্বদা সচেতন থেকেছি। বাস্তবিক গতকালের আমার দান অনুষ্ঠান আমার মনকে এখন তৃপ্তিদান করতে পারছে। আমার এই দান অনুষ্ঠানের স্মৃতি আমরণ যেন আমার কাছে প্রীতিদায়ক স্মৃতি হয়ে থাকে। এভাবে ভাবিত চিত্তই অপর চেতনা। সুতরাং দান সম্পর্কে যথাযথ জ্ঞান এবং পূর্ব চেতনা, মুঞ্ছন চেতনা ও অপর চেতনা পরিপূর্ণ করতে সক্ষম ব্যক্তি দায়ক সম্পদ। এবার আসি প্রতিগ্রাহক সম্পদ কাকে বলে। যাকে উদ্দেশ্য করে বা যার উদ্দেশ্যে যে দান করা হয় তাকে প্রতিগ্রাহক সম্পদ বলে। শীলবান, প্রজ্ঞাবান, বিশেষ করে সর্বক্লেশ মুক্ত তথা অরহতগণই উত্তম প্রতিগ্রাহক সম্পদ। প্রতিগ্রাহকদের দান দেওয়ার সময় বুদ্ধ পাঁচ প্রকার দানের কথা উল্লেখ করেছেন। প্রথমত, ভক্তিচিত্তে শ্রদ্ধা সহকারে দান করা। শ্রদ্ধা হল কর্ম ও কর্মফলের প্রতি বিশ্বাস স্থাপন করা। অর্থাৎ আপনি যে বস্তু দান করছেন এই দানের ফল আপনি অবশ্যই ভোগ করবেন, আপনার মনের মধ্যে এই বিশ্বাস স্থাপন করা। দ্বিতীয়ত, সাদরে দান করা। সাদরে দান হলো যাদেরকে দান দেওয়া হয় তাদের প্রতি গৌরব ও সম্মান প্রদর্শন করে দান করাকে সাদরে দান বলে। তৃতীয়ত, সময়োচিত দান। যখন যা দরকার হয় তখন উপযুক্ত সময়ে যে দান করা হয় তাকে সময়োচিত দান বলে। যেমন শীতকালে শীত বস্ত্র, বর্ষাকালে ছাতা, কিংবা ক্ষুধার্ত অবস্থায় অন্ন দান করা, অথবা অসুস্থ অবস্থায় ঔষধ দান করা ইত্যাদি। অর্থাৎ আপনি তাদেরকে দান করলে সে সময় তাদের সবথেকে বেশি যেগুলো প্রয়োজন সেগুলো দান করাকে সময়োচিত দান বলা হয়। চতুর্থ, স্বহস্তে বা নিজ হাতে দান করা। পঞ্চমত, আত্মপ্রশংসা ও পরনিন্দা না করে দান করা। অর্থাৎ দান করার পর আপনি নিজেই নিজের আত্মপ্রশংসা অথবা অন্যের থেকে বেশি দান দিয়েছি এই বলে অন্যকে নিন্দা না করে দান করা। তাহলে বোঝা যায় দানকার্য সম্পাদন করতে হলে বস্তু সম্পদ, চিত্ত সম্পদ, প্রতিগ্রাহক সম্পদ এই তিনটি সমন্বয় অবশ্যই প্রয়োজন। এই তিনটি হল দানের সম্পদ। কেননা যদি দানীয় বস্তু না থাকে তাহলে কি দান করবেন? আর যদি দানীয় বস্তু থাকে কিন্তু আপনার চিত্তের মধ্যে দান করার চেতনা জাগ্রত না হয় তাহলে কিভাবে দান করবেন? যদি দানীয় বস্তু থাকে, দান করার জন্য আপনার চেতনাও জাগ্রত হয়, কিন্তু দান গ্রহণকারী না থাকলে আপনি কাকে দান করবেন? তাই এই তিনটি সম্পদ ছাড়া দানকার্য সম্পাদন হয় না। আশা করি দান সম্পর্কে কিছুটা বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দানের প্রকারভেদ, অর্থাৎ কত প্রকারে দান দেওয়া যায়,
সেই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সকলের ধর্মময় জীবন, নিরোগ, দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করছি। জগতের সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করুক। বুদ্ধ শাসন চিরস্থায়ী হোক।